আমি আজকে মিষ্টি কুমড়ার ভাজি করব। তো প্রথমে মিষ্টি কুমড়াটা আমি রুই মাছের টুকরার মতো করে কেটে নিয়েছি। এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, একটু জিরার গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে সবগুলি আমি দিয়ে দিলাম। তো উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি। তো সবগুলো এখন উঠিয়ে রাখছি, হয়ে গিয়েছে। তারপরে আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ ভাজি বেরেস্তা করে উপরে দিয়ে দিলাম। মনে হবে যেন রুই মাছ ভাজি করেছি।